আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মাত্র আমি 20,000 টাকার মধ্যে ইন্টেল কোর i5 8th জেনারেশন দিয়ে একটি পিসি বিল্ড করবো মাত্র 20,000 টাকার মধ্যে। আশা করছি আপনাদের আজকের পিসিটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। চলুন না পিসি বিল্ডে দেখে আসি। তো বিল্ডে আমরা প্রসেসর ব্যবহার করেছি ইন্টেল কোর i3 8th জেনারেশন, যার মডেল নাম্বার 8400। প্রসেসরটি স্পেশন বলতে গেলে 2.8 GHz থেকে আপ টু 4 GHz পর্যন্ত ক্লক স্পিড পাবেন। তাছাড়া প্রসেসরটিতে আপনারা 6টি কোর ও 6টি থ্রেড পেয়ে যাবেন এবং 9 MB স্মার্ট কার্ড পেয়ে যাবেন। আশা করছি বাজেটের মধ্যে অনেক ভালো মানের একটি প্রসেসর হবে। তাছাড়া যারা গেমিং এডিটিং করবেন তাদের জন্য আদর্শ একটি প্রসেসর হবে। এই প্রসেসরটি যদি আপনারা সব ধরনের গেমিং এডিটিং করতে পারবেন। তাছাড়া যদি আপনি প্রসেসরে একটি গ্রাফিক্স কার্ড লাগাই নেন তাহলে আর তো কোনো কথাই নেই। আরেকটি কথা আপনারা জেনে রাখা ভালো, এটি কিন্তু একটি ইউজ প্রসেসর, অর্থাৎ কোরিয়া থেকে ইউজে বাংলাদেশে আসে। আপনারা হয়তো অনেকেই জানেন ইন্টেল 10th জেনারেশন থেকে নিচে সকল প্রসেসরগুলো এখন আর বানায় না, তাই এগুলো কিন্তু অবশ্যই ইউজ প্রসেসর। তাছাড়া প্রসেসর কিন্তু সহজে নষ্ট হয় না, তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই। নেক্সট আমরা মাদারবোর্ড ব্যবহার করেছি অ্যাজুরকের H370 একটি 8 ও 9 জেনারেশনের একটি মাদারবোর্ড। আপনারা এটিতে 8 ও 9 জেনারেশনের কোর i5, কোর i7, কোর i3 প্রসেসর ব্যবহার করতে পারবেন। আশা করছি বাজেটের মধ্যে অনেক ভালো একটি মাদারবোর্ড হবে। তাছাড়া এটি কিন্তু কোরিয়ান মাদারবোর্ড না, একদম ব্র্যান্ড নিউ মাদারবোর্ড। আপনারা কোরিয়ান মাদারবোর্ড থেকে বেরোতে থাকবেন, তাহলে ভালো পারফরমেন্স পাবেন। এটাতে আপনার 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আশা করছি বাজেটের মধ্যে অনেক ভালো একটি মাদারবোর্ড হবে। নেক্সট আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি টিম এলাইট প্লাস একটি 8GB DDR4-এর 3200 MHz একটি র্যাম। আশা করছি বাজেটের মধ্যে অনেক ভালো র্যাম হবে এটি। তাছাড়া র্যামটিতে হিটসিঙ্ক থাকায় হেভি ইউজ করেও র্যামটি গরম হবে না। আশা করছি অনেক ভালো পারফরমেন্স পাবেন। তাছাড়া আপনারা হয়তো অনেকেই জানেন র্যামের দাম আগের থেকে কিছুটা কমেছে। আশা করছি আপনারা 2700 থেকে 2800 টাকার মধ্যে র্যামটি পেয়ে যাবেন। নেক্সট আমরা স্টোরেজ ব্যবহার করেছি কিংসম্যানের SK150 এই মডেলের 128GB SSD। বাজেটের মধ্যে অনেক ভালো মানের SSD এটি। তাছাড়া আপনার যদি বাজেট থাকে মাত্র 800 টাকা বাড়িয়ে 256 ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্টোরেজ ও পারফরমেন্স কিছুটা ভালো পাবেন। তাছাড়া এটির রিড রাইজ স্পিডও অনেক ভালো, রিড স্পিড পাবেন 560 MBps ও রাইড স্পিড পাবেন 500 MBps। আশা করছি বাজেটের মধ্যে অনেক ভালো মানের একটি SSD হবে। নেক্সট আমরা পাওয়ারফুল কিছু ব্যবহার করেছি ভ্যালুটেবের VT R858 এটি মাইক্রোটিক্স গেমিং কেসিং। এর সাথে আপনার 200 ওয়াটের একটি পাওয়ারফুল পেয়ে যাবেন। তাছাড়া পাওয়ারফুলের সাথে আপনার 2 বছরের অবসরটি পেয়ে যাবেন। তাছাড়া কেসিংটি দেখতে অনেক সুন্দর, কেসিংটিতে আপনার 3টা রিফান ফ্রি পাবেন। তাছাড়া সাইডে টেম্পার গ্লাস রয়েছে। আশা করছি বাজেটের মধ্যে অনেক ভালো মানের একটি কেসিংও পাওয়ারফুল হবে। আমরা যদি সবগুলো প্রোডাক্টের দাম হিসাব করি তাহলে প্রায় 24,000 টাকার মতো আছে। যদি আপনারা এই পিসিটি মার্কেট থেকে ক্রয় করেন আশা করছি 22,000 টাকার মধ্যে পিসিটি ক্রয় করতে পারবেন। আপনারা যারা চাচ্ছেন 20,000 টাকার মধ্যে একটি পিসি বিল্ড করতে, তাদের বলবো মাত্র 2,000 টাকা বাড়িয়ে এই পিসিটি বিল্ড করতে পারেন। আশা করছি আপনারা ভালো পারফরমেন্স পাবেন। এসলো আজকে ভিডিওটি। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের সব পছন্দ আছে। আজকে পর্যন্তই দেখাবো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।